বাজি বাজি আজি তারা বাজর ওজন এখন এখন মোরাল হইছে না ও সিন্ডিকেট লোকাই তো ধরছে না বাজি বিরাল তোমরা কো দিও ভাই রুমের রে তোর মা টিকেট এই আমি মা টিকেট আছে তুই আসলে না নিয়া হ্যাঁ এই খানা ও না উগরে তুই গিয়া দেখ কাসিম মামা কইরা অন্য আমি দেব এই ওই বড় দত পড়ে আসলে বাদ বাদ পড়ে তুই মানে আড়াই টাকা গেল ঠেলা দাও আর গাড়ি দাও গা আরে হ্যাঁ উল্টে হাইছে কি বিয়া আ বাট কর रहा है বাটর ভয় না আইয়া এটা তাল ধরাই যায় না নাচ দিয়ে লাগাইলে কার কালে হাসপাতালে রাখলে মানে বর্ষাকালে সমস্ত জায়গায় পানি থাকে তাই না আপু আর চারদিকে সবুজ থাকে তাই দেখি তাই তো যে রাতারগুল মানেই সৌন্দর্য সামনে যাই কি দেখা যায় মা জারিফ কার ছেলে আপু জারিফ হলো আমাদের ভাগ্নির ছেলে ও আচ্ছা আচ্ছা ওই ম্যাডাম হলো আমার চাচতো বোনের মেয়ে ও ওরা যে আসলে তাই তো জানি না। এটা মজিদ স্যারের স্কুলের টিচার এই পাতা আপু আর কো পাটনা পেলেন না ও সবাই ভাবতেছে যে 1000 টাকা হ্যাঁ এটাই কিন্তু 1000 টাকা বড় কথা না মনের মধ্যে চিবড়ে যে আফসোস থেকে যাবে সেটা হ্যাঁ প্রোগ্রাম রাতারগুলের জন্য ডেট একদিন বাড়ানো হইলো এটাই তো সৌন্দর্য কিছুই নাই আবার কি এটা ভালোই তো লাগতেছে সেই লাগতেছে না সেই লাগতেছে 8টার দিকে 7:30টার দিকে মনে হয় শাহজালালের এই ওই গেটে দেখলাম এটা ইন্ডিয়ান একটা শিল্পীতে একটা নাটক বাতাসে বইছে হাত পিছিয়ে রাখেন হ্যালো আপনি একটু রাজনীতি যাবেন হয়েছে ওয়াও পড়বো না আমি ম্যাডামের একটা ভিডিও করা পারি আপনি একটু পিছনে আসেন আম্মু তুমি একটু পিছাই যাও পিছনে আসেন একদিকে হয়ে গেছে তাই তো এই ওয়াহিদ না আমাদের একটা ছবি তুলে দেন এগুলো কি গাছ গো বাবা হ্যাঁ আমারটাতে উঠাই কাউকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে পাগলা গারুদে আছে অমরটা দুঃখে দুরন্ত ক্যান্সারে জীবন করে মিটাতে ক্ষমা হয় কফি হাউসে
ভিডিও করো। আমার গাড়িটা একটু ঠেলা দাও। চলে আসছে এটা বসে একটা পার করে দিছে আমার ধারে এই দেখো মানে জিনিসটাও কি সুন্দর ভাবে ওরা যে আসলো না বুঝলোই না ওরা যখন থেকে এমনি তো আর 1000 টাকা নেয় না। এটা স্পেসটা বেশি হয়ে গেছে। আমার পানিটা একটু নেড়ে দেখো। মানে ওরা শুরুরে ওইটুকু দেখে ভাবছে যে কি নাকি এই দেখো এবার নিচে একটু পরিষ্কার তাই না যদি আমি এখন চলে যাই তাহলে এর গভীরতা কিরকম তুমি তো ওই যে গাছের শিকড়ের কাছে সব উঠাইতে দিলা না নামবে না যায় হ্যাঁ একটু নামবো আমরা ঠিক আছে কোন নামবে? এই শিকড় দেখবো কোন শিকড়? এই না, আমি একটা সুবিধা বলবো। যাবো না এই এখন অনেক পানি না চলো আম্মু। নন্দাকে বরণ খুব সুন্দর বুঝছেন ও নন্দা কইলো যে আপনারা দিদি তারপর আমারে জানাবেন সুন্দর অসম্ভব খুব সুন্দর না টাকা বসে তার চেয়ে বেশি গেছে এগুলো বেত গাছ না ওটা বেত গাছ আছে ওগুলো বেত গাছ ওই যে এটা চিকন চিকন পাতা তবে খোলো। ওই এটা বেত গাছ হ্যাঁ এইটাই জাহিদের হয়েছে অনেকগুলো হ্যাঁ ওই যে পিয়াস জাহিদের থেকে 10,000 টাকা আমি এক কোনায় আছি এই কুমির নাই তো সাপ আছে সাপ অবশ্যই আছে এই সাপ আছে কিন্তু আরে কি সুন্দর বর্ষাকালে না আরো কি সুন্দর থাকে এই পাতাপু না আসলে কি একদম মনই খারাপ হইতো কি সুন্দর জায়গা এই নামবো ওখানে পাতাপু ওই ওখানে নামবো একটু বাই বাই। ঠিকই তো। আচ্ছা দিয়ে দেবো না পরের বার আচ্ছা ঠিক আছে মানে ওরা ফেরার সময় তোমাকে ওরা নেবে আসবেনি? হ্যাঁ আসবনে। আমরা এখন পাড়ে যাবো। আম্মু, এই গাছের সাথে আমাকে একটা ছবি তুলে দাও। এই, গাছে কি করে? আমার গাছে উঠে যাক। ওয়ালাইকুম আসসালাম কোথায় আছিস বললাম যে লেটে যায় মনে হয়